হাজারের চেয়েও কম দামে RGB গেমিং কিবোর্ড উইথ মেটাল বিল্ড। হ্যাঁ, আজকে আমরা ঠিক এমন একটি কিবোর্ডের রিভিউ করব। কিবোর্ডটির মডেল হলো WKG006WB ফ্রম ওয়ালটন। কথা হবে মাত্র 900 টাকায় ওয়ালটন এই কিবোর্ডে আমাদের কি কি ফিচার অফার করছে, এর বিল্ড কোয়ালিটি কেমন এবং আসলে এটাকে ভাঙা যাবে কিনা। তো আনবক্সিংয়ের আগে আমি বলবো, আমার চ্যানেলটি যদি এখন আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো থাকে তো লাইক এবং শেয়ার করবেন। তো আনবক্স করা যাক, এরপরে আমরা ফিচার নিয়ে কথাবার্তা বলবো। এই আমাদের বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ওয়ার্ড কিবোর্ড আর এই পাশে লেখা আছে হৃদয়ে বাংলা ছোঁয়াতে বাংলা, অর্থাৎ দেশীয় পণ্য ব্যবহার করে হন ধন্য। তো এবার বক্সটি আনবক্স করা যাক, দেখা যাক এর ভিতরে ঠিক কি কি আছে। তো বক্সে তারা কিছুই দেয় নাই, যদিও তারা কিবোর্ডটিও দিতে ভুলে যায় নাই। আসলে এই কিবোর্ডের বক্সে তেমন কিছু থাকেও না। তো এই একটা ব্যাগে তারা কিবোর্ডটি মুড়িয়ে দিয়েছে। তো এই হলো আমাদের কিবোর্ডটি, এর পিছন দিকে দুইটা লেগ আছে আর এই হলো এর ফ্রন্ট সাইড। আনবক্সিংয়ের পরে এবারের বিল্ড কোয়ালিটির দিকে দেখা যাক। তো আপনারা প্রথমে বলেছিলাম যে এটা একটা মেটাল বিল্ড, তার কারণ হলো এর উপরে একটা মেটাল প্লেট বসানো আছে আর এটার উপরে কোনো ম্যাট ফিনিশ না, এটা ঠিক কোনো টেক্সচার বা এমন কিছু না, একদম স্মুথ ফ্ল্যাট। তো এর কারণ হয়তো বা আসলে তারা চাইতেছিল না যে ম্যাট ফিনিশ দিয়ে ধুলাবালি আটকে যাক। আর পিছন দিকে অবশ্য আর এটা একটা প্লাস্টিক বিল্ড, কোনো মেটাল দেয় নাই তারা। তো মোটামুটি সামনের দিকে মেটাল দেওয়ার ফলে আশা করি এটা বেশ জিরো ব্যান্ডে পৌঁছিয়েছে। গেম খেলতে খেলতে গুতা মারলে হয়তো বা ভাঙবে না, তবে ভেঙে গেলে আমার দোষ নাই। বিল্ড কোয়ালিটির পরে এবারে কি ক্যাপসগুলোর দিকে দেখলে, তো প্রথমে আমি বলেছিলাম এটা একটা গেমিং কিবোর্ড, তার কারণ আপনারা এর কিগুলো দেখে বুঝতে পারছেন যে এটা আসলে টাইপিং ফোকাস না। আপনি যদি টাইপরাইটার হন বা বেশি সময় ধরে টাইপ করতে চান তো অবশ্যই এই কিবোর্ডটি আপনার জন্য পারফেক্ট হবে না। তো আপনারা কেনার আগে অবশ্যই যাচাই করে দেখবেন। আর কি ক্যাপসের যেই স্পেসগুলো আছে সবই মোটামুটি ঠিক ছিল, তবে এর উপরে যে প্লেটটা, এই প্লেটটা আর একটু চওড়া করলে হয়তো ভালো হতো। আর এর একটা সমস্যা যেটা আসলে আমার কাছে মনে হয়েছে তা হলো এর এই স্পেস বাটনটি অত্যাধিক বড় করে ফেলেছে তারা, যার ফলে আমি অন্য কি টাইপ করতে গেলেও মোটামুটি এটাই লাগতেছিল আর কি। যদিও তেমন ঘোস্ট টাইপিং হচ্ছিল না বা এটা অটোমেটিক্যালি টাইপ হয়ে যাচ্ছিল না, স্পেস পড়তেছিল না, তারপর আমার মনে হয় যে স্বাভাবিক যেমন ডিজাইন হয় ঠিক তেমন করলে হয়তো বা ভালো হতো। এই কিবোর্ডে টোটাল 104টা কি আছে, এর মধ্যে 2টা কন্ট্রোলে একটা অল্টার বাটন আছে আর একটা আছে FN কি আর একটা আছে RGB লাইট কন্ট্রোলের যে কিটা, এই যে এটা দিলে আপনাদের RGB অন অফ হয়। এর সাথে আপনাদের কিছু মোড আছে আর এর সাথে যে কেবলটি দিয়েছে, কেবলটি একটা রাবার নর্মাল যে টাইপ আছে তেমনই, একটু মোটা বেশি। আর ঠিক কিবোর্ডের মাঝখানে এখানে সুন্দর ওয়ালটনের লোগো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্যামেরা হয়তো বা তেমনভাবে প্রপারটি বোঝা যাচ্ছে না। RGB লাইটিং নিয়ে বলতে গেলে লাইটগুলো যথেষ্ট ব্রাইট দাম হিসেবে, তবে লাইটগুলোতে তেমন ফাংশন নেই, কারণ এটা আসলে তেমন মেকানিক্যাল বা দামি কিবোর্ড না। আর লাইটগুলো বেশ, এই পাশের এই কিবোর্ডের এই নাম প্যাডগুলো আমার বেশ যথেষ্ট ভালো লেগেছে। আর উপরের দিকে 3টা যেই নাম্বার লক, ক্যাপস লক আছে, এগুলোতে এক একটা দিলে এক একটা বাতি জ্বলে। তো টাইপিং এক্সপিরিয়েন্স ওভারঅল বলতে গেলে ভালোই ছিল, তবে প্রথম দিকে আমার একটু সমস্যা হচ্ছিল, কারণ আমার প্রথমে এর আগে আমার যে কিবোর্ডটা ছিল বা ওইটা আসলে ল্যাপটপ টাইপ কিবোর্ড। তো ওইগুলো থেকে টাইপিং করার পরে এটা টাইপ করতে কিছু সমস্যা হবে। তো আমি প্রায় 2-2.5 ঘন্টা পরে আপনার মোটামুটি ঠিক হয়ে গেছিলো আমার। তো আপনাদের হয়তো বা যদি কেনেন তো আপনাদের সাথে মানিয়ে নিবে। আর গেম খেলে কিছু সুবিধা পেয়েছিলাম, কিগুলো তেমন হার্ড না। অনেকে বলবেন যে আমি RGB দেখেই গেমিং বলে দিতেছি কিনা, তো না, আসলে এটা গেমিং RGBর জন্য না, এটা যে এটা যে বিল্ড কোয়ালিটি সেটার জন্য আসলে এটা গেমিং কিবোর্ড বলা হয়েছে। আর এটা কোনো মেকানিক্যাল কিবোর্ড না, অনেক জায়গায় রিভিউ দেখলাম তো তারা আসলে ব্যাপারটি ক্লিয়ার করে নাই। তো আমি বলতেছি এটা নর্মাল যে কিবোর্ডগুলো আছে ওগুলোর মতোই, এটা কোনো মেকানিক্যাল কিবোর্ড না। তো সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্সের সাথে দাম হিসেবে অনেক ভালোই ছিল। তো কনক্লুশন, আসলে এই কিবোর্ডটি কেনা ঠিক হবে কিনা।
তো আমি প্রায় 1 সপ্তাহ মতো ইউজ করেছি। এই ইউজে আমার যা মনে হয়েছে তা হলো এই বাজেট হিসেবে কিবোর্ডটি অবশ্যই কেনার যোগ্য। তো আপনি অবশ্যই নিতে পারেন। শুধু আমি না, এবং এটা বেশ অনেকদিন আগে লঞ্চ হয়েছে, যা ফিডব্যাক পেয়েছি বেশ ভালোই। আর সাথে এর যে মেটাল বডি বিল্ড সেটা তো একটা প্লাস পয়েন্ট। তো ওয়ালটন ই প্লাজার অনলাইন শপ থেকে আপনারা এটা কিনতে পারেন, লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, এবং তাছাড়া আপনারা ওয়ালটনের বাংলাদেশের যে কোনো শপ থেকে কিনতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।